দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বেশ কিছু জেলায় বৃষ্টির দাপট। বুধবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। শনিবার রাতে বৃষ্টির দাপট অনেকটাই বেড়েছে দুই বঙ্গে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, রবিবার উত্তরবঙ্গে সব জেলায় ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার সহ উত্তরের 8 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পাহাড় ও সমতলে ভারী বৃষ্টির জেরে 10 নম্বর জাতীয় সড়কের একাংশ ধস নামে। রবিবার সকাল থেকে শিলিগুড়ি থেকে ঘুরপথে সিকিমের গাড়ি চলছে। সিকিম থেকে শিলিগুড়ির গাড়িও ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ফলে যান চলাচলে ব্যাপক প্রভাব পড়েছে। শনিবার রাতের বৃষ্টিতে শিলিগুড়ি ও সংলগ্ন এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। পরবর্তী সময় সেই জল নেমেও যায়। ব্যুরো রিপোর্ট, পূবের কলম ডিজিটাল।